আসসালামু আলাইকুম। জাকির হোসেন জাহিদ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ জাকির হোসেন জাহিদ আছি আপনাদের সাথে। এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের ভিতরে আইফোনের যে আপনার আইফোনের যে রিংটোনগুলো রয়েছে, তারপরে আপনাদের যে আইফোনের নোটিফিকেশনের যে রিংটোনগুলো রয়েছে, নোটিফিকেশনের যে টনগুলো রয়েছে, এই নোটিফিকেশন টনগুলো কিভাবে আপনারা খুব সহজেই আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে সেট করে নিতে পারবেন। খুব সহজেই পার্মানেন্টলিভাবে অ্যান্ড্রয়েড ফোনে সেট করতে পারবেন। প্লাস আপনার অ্যান্ড্রয়েড ফোনে কিভাবে আপনারা খুব সহজেই আইফোনের যে ওয়ালপেপার রয়েছে, এগুলো আপনারা অ্যান্ড্রয়েড ফোনে সেট করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন দেরি না করে শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকা বেল বাটনটি অন করে দিয়ে অল করে দিবেন। তো ভিউয়ার্স, এই কাজটি করার জন্য কিন্তু একটি অ্যাপ্লিকেশন লাগবে। অ্যাপ্লিকেশনটি আমি নামানো দেখিয়ে দিব। এখন আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বারে সার্চ করবেন যে আইফোন রিংটোন লিখে সার্চ বারে সার্চ করবেন। ঠিক আছে, আইফোন রিংটোন লিখে সার্চ বারে সার্চ করবেন। সার্চ বারে সার্চ করার পরে এখান থেকে যদি না আসে আপনাদেরকে, আমার এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে 3 নম্বরের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে, এই যে 3 নম্বরের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে, এই 3 নম্বরের অ্যাপ্লিকেশনটা আপনারা দেখে নেবেন, খুঁজে দেখে নেবেন। এই যে ভালো করে আইকনটা দেখুন, এই যে এটা হচ্ছে একটা অ্যাপ। এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। যখন আইফোন রিংটোন লিখে সার্চ বারে সার্চ করবেন, এই অ্যাপটি আপনারা নামিয়ে নেবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কাজটা। আইফোনের যে এই অ্যাপটার যে কাজগুলো রয়েছে, এই অ্যাপে যে আইফোনের রিংটোনগুলো রয়েছে, প্লাস আপনাদের নোটিফিকেশন যে টনগুলো রয়েছে, তারপর ওয়ালপেপারগুলো রয়েছে, এগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা সেট করবেন। তো এখান থেকে যে কাজটি করবেন, ব্রাউজারটা বা এখান থেকে অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পরে এখান থেকে আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। একটু অপেক্ষা করি, ওপেন হোক। এখান থেকে দেখতে পেলেন যে ওপেন হচ্ছে। ওপেন হওয়ার পরে আমরা যে কাজটি করব, দেখতে পেলেন যে আমার এখান থেকে আইফোনের যে অ্যাপটা রয়েছে, অ্যাপটা ওপেন হয়ে গেল। এখান থেকে আমাদেরকে এখানে দেখাচ্ছে যে বারের মেনু বারগুলোতে দেখাচ্ছে যে আইফোন রিংটোন, আইফোন নোটিফিকেশন, আইফোন ওয়ালপেপার। ঠিক আছে, এখান থেকে আমরা আইফোন যদি নোটিফিকেশন নিতে চাই তাহলে এখান থেকে আইফোনের যদি রিংটোন নিতে চাই, আইফোনের যে যতগুলো রিংটোন রয়েছে এখান থেকে আমরা দেখতে পাবো। তো আমরা আইফোনের রিংটোনস যদি নিতে চাই তাহলে এখান থেকে আইফোন রিংটোনসে ক্লিক করে দিব। আইফোন রিংটোনসে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে যতগুলো আইফোনের যে রিংটোনসগুলো রয়েছে, এখান থেকে আইফোনের সকল রিংটোন শো করেছে। তা আমরা এখান থেকে যে কাজটি করব, এখন আমরা আইফোনটা চেক করার জন্য, আইফোনের রিংটোনটা চেক করার জন্য এখান থেকে যে রিংটোনটা চেক করবেন সেই রিংটোনের উপরে ক্লিক করে দেবেন। সেই রিংটোনের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এখান থেকে রিংটোনটা বেজে উঠবে। এখন থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে সেট রিংটোন যদি করতে চান, এখান থেকে সেট রিংটোনেও ক্লিক করে দিতে পারবেন। আবার এখান থেকে আপনারা চাইলে ডাউনলোড করতে পারবেন। এখান থেকে যখন ডাউনলোড করবেন তখন এখান থেকে একটা অ্যাড দেখতে হবে। তো এখান থেকে যে কাজটি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখান থেকে ডাউন আইকনটা রয়েছে, এই আইকনে ক্লিক করে দিলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে আপনার। আর এই ডান পাশে যে রয়েছে সেট রিংটোন, এখান থেকে যদি এটাতে ক্লিক করে দিই তাহলে রিংটোন সেট হয়ে যাবে। তাই আমরা এখান থেকে একটা রিংটোন ডাউনলোড করে দেখি। যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে শো অ্যাড দিচ্ছে। এখান থেকে আপনারা যদি এটা ডাউনলোড করতে চান তাহলে এখান থেকে একটা 20 সেকেন্ড বা কয়েক সেকেন্ডের একটা অ্যাড দেখতে হবে। তো আমরা এটা এখান থেকে ডাউনলোড করবো না, যেহেতু অ্যাড শো করবে। আপনারা যদি চান তাহলে কিন্তু অ্যাডটা পুরোপুরি দেখতে হবে। অ্যাডটা পুরোপুরি দেখার পরে আপনারা এই রিংটোনটা ডাউনলোড করতে পারেন। তো এটা গেল রিংটোন। তা এখান থেকে আবার রয়েছে নোটিফিকেশনের যে সিস্টেমটা, এখান থেকে দেখতে পাচ্ছেন যে আইফোন নোটিফিকেশন, এই আইফোন নোটিফিকেশনে ক্লিক করবো। এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাড শো করলো। অ্যাড শো করলে আপনারা অ্যাডটা ক্লোজ করে দিবেন। এখান থেকে আইফোনের রিংটোনগুলো যে রয়েছে, এই এখান থেকে আইফোনের যে নোটিফিকেশন টনগুলো রয়েছে, এই নোটিফিকেশন টনগুলো আপনারা সেমভাবে এখান থেকে আপনার অ্যাড শো করবে। অ্যাড শো করার ফলে আপনারা এখান থেকে নিতে পারবেন। তো এখান থেকে দুইটা অপশনগুলো, এখান থেকে আপনারা আরেকটা যে কাজ রয়েছে, আইফোনের ওয়ালপেপার রয়েছে, আইফোনের ওয়ালপেপারগুলো কিন্তু আপনারা আপনাদের ফোনের ভিতরে সেট করতে পারেন। তো এখান থেকে যে কাজটি করবেন, আইফোন ওয়ালপেপারে ক্লিক করে দেবেন। আইফোনের ওয়ালপেপারে ক্লিক করে দেওয়ার ফলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো যে আইফোনের যে ওয়ালপেপারগুলো রয়েছে, আইফোনের ওয়ালপেপারগুলো এখান থেকে শো করবে। আপনারা যদি এখান থেকে যে কাজটি করবেন, যে আইফোনের ওয়ালপেপারটা আপনার ফোনের ভিতরে সেট করতে যাচ্ছেন সেটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানেও সেম অবস্থা, এখান থেকে আপনারা অ্যাড দেখতে হবে। তা আমরা এখান থেকে একটা ওয়ালপেপার শো করাবো আমাদের ফোনে। তো আমরা যে কাজটি করবো, এই যে ডাউন আইকনটা যে রয়েছে, ডাউন আইকনে ক্লিক করে দেবো। ডাউন আইকনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে শো অ্যাডে ক্লিক করলাম।
শো অ্যাডে ক্লিক করার পরে এখান থেকে আমাদেরকে এখান থেকে 15 সেকেন্ডের একটা অ্যাড শো করাচ্ছে। আমরা 15 সেকেন্ডের অ্যাডটা দেখবো। আমরা 15 সেকেন্ডের অ্যাডটা দেখার পরে এখান থেকে আমরা যে কাজটি করব, আমাদের ফাইনালি আমাদের যে ওয়ালপেপারটা রয়েছে এটা কিন্তু আমাদের এখানে শো করবে। ঠিক আছে, আমাদের এখান থেকে এখানে দেখতে পেলেন যে ডাউনলোড স্টার্টিং, এখান থেকে অ্যালাউ করে দেবো। অ্যালাউ করে দেওয়ার পরে এখান থেকে আমাদের এই যে আইকনের যে এখান থেকে ওয়ালপেপারটা রয়েছে, এই ওয়ালপেপারটা কিন্তু আমাদের এখানে ডাউনলোড হয়ে গেছে। তাই আমরা এখানে যে কাজটি করবো, আমরা এখান থেকে ডাউনলোড অপশনে চলে আসবো, আমাদের ফাইল মেমোরি বা হচ্ছে আপনার ওয়ালপেপার গ্যালারিতে চলে আসলাম। গ্যালারিতে আসার পরে এখান থেকে আমরা দেখতে পেলাম আমাদের ওয়ালপেপারটা যেটা ডাউনলোড করলাম। এখান থেকে আমরা সেট হোম স্ক্রিন বা লক স্ক্রিন আপনি যেখানে দিতে চান সেখানেই আপনারা দিতে পারবেন, এটা ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এইভাবে আপনারা খুব সহজে আইফোনের যে রিংটোনগুলো রয়েছে, আইফোনের যে হচ্ছে আপনার নোটিফিকেশন টোনগুলো রয়েছে, আইফোনের যে ওয়ালপেপারগুলো রয়েছে, এগুলো কিন্তু খুব সহজে আপনারা আপনাদের যে অ্যান্ড্রয়েড ফোনগুলো রয়েছে অ্যান্ড্রয়েড ফোনের ভিতরে ইউজ করতে পারেন। তো ভিউয়ার্স, এটাই ছিল ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।